রাধে রাধে। আজকে করবা চৌথের উপোস। এই ফেস্টিভ্যালটা অ্যাকচুয়ালি কিন্তু উত্তর ভারতের ফেস্টিভ্যাল, কিন্তু সময়ের সাথে সব কিছুর পরিবর্তন হচ্ছে। এখন এই ফেস্টিভ্যালটা পশ্চিম ভারত এবং পূর্ব ভারতেও ফেলে গেছে। এখন ওখানকারও কিছু কিছু মানুষ এই ফেস্টিভ্যালটাকে সেলিব্রেশন করতে শুরু করেছে। দক্ষিণ ভারতে তো একদমই নেই এই ফেস্টিভ্যালটা, লেকিন উত্তর ভারতে এটা মানে খুবই সবচেয়ে বড় উৎসব একটা। এই উৎসবের দিন, আজকের দিনে উত্তর ভারতের সমস্ত বিবাহিত মহিলারা তার পতির তার হাজব্যান্ডের দীর্ঘ আয়ুর জন্যে নির্জলা উপোস রাখে। তারা আজকে নির্জলা উপোস রাখবে তার হাজব্যান্ডের লম্বা আয়ুর জন্যে, এবং তার জন্যে অনেক রকম রীতি রেওয়াজ হয়। আজকে সমস্ত বিবাহিত মহিলারা পুরো যত মেকআপ আছে তারা তত মেকআপ করবে, যে যতটা পারবে সে ততটা সাজবে, গয়না পরবে, ভালো ভালো শাড়ি পরবে, অনেক কিছু হয়। আগে তো সবাই ঘরে ভালো ভালো রান্না করতো, এখন রেওয়াজটা একটু কম হয়ে গেছে। এখন সবাই রেস্টুরেন্টে যায়। রাত্রিরে চাঁদ দেখার পর জল খেয়ে সবাই রেস্টুরেন্টে যায়। জানেন, আমাদের এখানে রাত্রির পর রেস্টুরেন্টে কিন্তু জায়গা পাওয়া যায় না। কেন? এখন সব সময়ের সাথে সব কিছু বদলাচ্ছে, তো এখন সবাই রাত্রিরে বাইরে খেতে যায়। এই ব্রতটার আসল উদ্দেশ্যটা হচ্ছে হাজব্যান্ডের লম্বা আয়ু। আমার এই ভিডিওটা বানানোর আসল উদ্দেশ্যটাও এটাই। লম্বা আয়ু শুধু উপোস রাখলেই হবে না। লম্বা আয়ু জীবনের ছোট ছোট অনেক কথা আছে, যে কথাগুলোর উপরে ধ্যান দিতে হবে। আজকে আমি এরকমই একটা ঘটনা দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের। আমি অনেক মহিলাদেরকে দেখেছি হাজব্যান্ডের বাইকের পিছনে বসে হেলমেটটা নিজের হাতে ঢুকিয়ে নিয়ে বসে থাকে। উপোস রাখলে হবে না বোন, হেলমেটটা হাজব্যান্ডকে পরাও মাথায়। এই হেলমেটের জন্যে আজকে আমাদের দেশে জানেন অনেক লাখ মানুষের জীবন বেঁচে গেছে। সেই জন্যে হেলমেটটা হাতে নয় হাজব্যান্ডকে পরান, তাহলে তার জীবনের আয়ুটা বাড়বে। হাতে রাখবেন না, শুধু উপোস করলে হবে না। হাজব্যান্ডের আয়ুর জন্যে ছোট ছোট জীবনের এরকম ছোট ছোট অনেক ঘটনা আছে, যেগুলো সবসময় খেয়াল রাখবেন। হাজব্যান্ড যদি বিনা হেলমেটে ঘরের বাইরে যাচ্ছে, অবশ্যই টুকবেন তাকে, অবশ্যই তাকে রুখবেন যে হেলমেট নিয়ে তবে ঘরের বাইরে যাও। গাড়ি ড্রাইভ করার সময় সিট বেল্ট লাগানোটা খুব দরকার। হাজব্যান্ডদেরকে এই ব্যাপারে অবশ্যই আপনারা সচেতন করবেন। সমস্ত বোনকে করবা চৌথের বধাই রইল আমার তরফ থেকে। সবাই সোহাগান থাকো।